নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। পজিটিভ ভাইবস উইথ রুবি চলে এসেছে আপনাদের সঙ্গে একটা ব্র্যান্ড নিউ ব্লগ, সঙ্গে অনেকটা পজিটিভিটি শেয়ার করতে। সকাল সকাল ভাবছেন তো এগুলো কিসের পাতা দেখাচ্ছি? এগুলো হলো বাসক পাতা। আগের দিন পিকনিক করে লাফালাফি করে ঠান্ডা লাগিয়েছি, এবার এই বাসক পাতার রস খেতে হবে। বাসক পাতা এমনি তেতো, কিন্তু মা এই বাসক পাতার সাথে আরও মশলাপাতি মিশিয়ে একটা দারুণ কাড়া বানায়, যেটা খেলে কাশি ঠান্ডা লাগা একদম হাওয়া। চলুন তাহলে আজ শেয়ার করি মা কী করে বানায় সেটা। প্রথমে পাতাগুলোকে সুন্দর করে কেটে নেবে। এবার কেটে নেওয়া বলতে পুরো পাতাগুলোকে কুচি কুচি করে নেবে না, দেখুন মাঝখানে শিরাটা রেখে আর পাশে যে পাতাগুলো থাকে সেগুলোকে কেটে ফেলে দিচ্ছে, মানে শুধুমাত্র পাতার ওই মাঝখানে শিরাটুকু নেবে। অনেকে না আবার দেখেছি এই কাঁচা পাতার রস করে আর খায়, আমি একদম ওটা পারি না, প্রচণ্ড তেতো লাগে। তো তাই জন্য মা এই শিরাগুলোকে নেয়। পাতাটা দিলে তেতো লাগে, আর এই শিরাগুলোকে দিলে খুব একটা তেতো লাগে না। পাতাগুলো না কাটার সময় একটু দেখে বেছে নেবেন, কোনো কোনো পাতাতে আবার পোকাও থাকে, এই দেখুন সেগুলো একটু দেখে নেবেন। সব কটা পাতা কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছে, যাতে কোনো ধুলোবালি বা পোকামাকড় কিছু লেগে না থাকে। পাতাগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছে, আর নিয়ে নিয়েছে প্রয়োজনীয় অন্য জিনিসগুলো। এক টুকরো আদা, তালমিছরি, ওখানে আছে তেজপাতা, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। এই যে তালমিছরিটা নিয়েছে এটাই নেবেন, সাদা মিছরিটা নেবেন না, ওটা খুব একটা উপকারী নয়। এবার ওই বড় কাপটা ভর্তি করে পরিমাণ মতো জল নিয়ে নেবে। দাঁড়ান দেখি কয় কাপ নেয়। আচ্ছা, মানে 2 কাপ নিল। 2 কাপ জলে ওই 20-25টা মতো পাতার শিরা দিয়ে দেবেন, আর এই যে মশলাপাতিগুলো দেখালাম সেগুলো। এবার আদাটা গ্রেট করে দিয়ে দিচ্ছে। এবার লবঙ্গ, এলাচ আর গোলমরিচটা এটাতে পিষে গুঁড়ো করে নেবে। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে ওই শিলনোড়া যেটা থাকে না, ওটা দিয়েও করে নিতে পারেন। এই যে গুঁড়োটা মনে হয় হয়ে গেছে। বড় কাপের 2 কাপ জলে এই 1 চামচ লবঙ্গ, গোলমরিচ আর এলাচের গুঁড়ো দিয়ে দেবেন। ওটার মধ্যেও মশলাটা একটু ছিল, তাই জন্য ওটা ধুয়েও মা জলটা একটু এটার মধ্যে দিয়ে দিল। এবার 2টো তেজপাতার কুচি আর ছোট ছোট তালমিছরির টুকরোগুলো জলে দিয়ে দিল। তারপর ওই বাসক পাতাগুলো ছোট ছোট করে টুকরো করে ওই জলে দিয়ে দেবে। লো ফ্লেমে দেবে না, টকবক করে ফুটবে প্রথমেই? জোরে ফুটে উঠলে তারপরে সিমে দিয়ে ফুটবে। আচ্ছা, ওই বড় কাপের 2 কাপ জলটা ফুটে 1 কাপ হয়ে যাবে। আর যখন এটা ফুটবে না, তখন কিছু একটা দিয়ে চাপা দিয়ে দেবেন। আর যে আওয়াজটা শুনছেন, পাশে একজনের বাড়িতে নাম গান হচ্ছে, তারই আওয়াজ ভেসে আসছে। আর এই যে এখানে এটা ফুটে উঠেছে, এবার ফ্লেমটা একটু লো করে দেব। আর মাঝে মাঝে এরকম পাশে কারোর বাড়িতে হরে কৃষ্ণ হরে রাম নাম গান হলে শুনতেও বেশ ভালো লাগে, মনটাও শান্ত হয়ে যায়, তাই না? ফ্লেম লো করে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখবেন। এই দেখুন জলটা ফুটে 2 কাপ জল 1 কাপ হয়ে গেছে। ওই যে সসপ্যানের গায়ে দাগ দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত ছিল জলটা, ফুটে কমে গেছে, মানে এবার এটা হয়ে গেছে।
এই যে এবার এটাকে ছেঁকে নিয়ে চায়ের মতো গরম গরম খেয়ে নিলেই কাশি ঠান্ডা লাগা একদম উধাও। আর যদি বেশি থাকে তাহলে যখন আবার খাবেন তার আগে একটু হালকা গরম করে নেবেন। আর হ্যাঁ, মিছরি না দিয়ে মধুও দিতে পারেন। গরম নামিয়ে নেওয়ার পর মধুটা দেবেন, গরম করার আগে দেবেন না। এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, একদম ঠান্ডা লাগা উধাও হয়ে যাবে আর তেতোও লাগবে না একদম। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরে আর একটা নতুন ব্লগে। ততদিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অলওয়েজ বি পজিটিভ। টাটা।